আজকে আমি দেখাবো কফি কেক। চলো শুরু করা যাক। প্রথমে এটাকে ছিঁড়বো। দেখো বন্ধুরা, প্রথমে আছে একটা চায়ের কেটলি, তারপরে আছে দুধ রাখার জগ, এই দেখো, তারপরে আছে চিনি রাখার কৌটো, এই দেখো, এই দেখো বন্ধুরা, পরে আছে গ্রিন কালারের চামচ তিনটে, এই দেখো বন্ধুরা, দেখো একটু কত সুন্দর। তারপরে আছে কাপ প্লেটের সেট। আমি চারটি প্লেট আছে, প্লেটগুলোকে আমি পরপর সাজিয়ে ফেলি। গুলো সাজানো হয়ে গেছে, প্লেটের উপর কাপগুলোকে বসাবো। একটা বসালাম, তারপরে দুটো বসালাম, তারপরে তিনটে বসালাম, তারপরে চারটে বসালাম। ব্যাস, কাপ সাজানো হয়ে গেছে। এবার তুমি একটু চাটা গোলো রে। মাকে মিচি চা করে দিই। প্রথমে চা দিলাম কেটলি থেকে, পরে চিনি দিলাম, দেখো বন্ধুরা, পরে দুধ দিলাম। আমার মা একটু চা খেতে চাইছে, মিচি চা খেয়ে দিচ্ছি। যেদিন আমি সত্যি চা করবো তোমাদেরকে দেখাবো। তানভি আমায় চা দিয়েছে, দেখো চায়ের কাপ প্লেট কি সুন্দর। দেখো বন্ধুরা, এগুলো হলো আমার কফি কাপের সেট। আমার কফি সেট তোমাদের যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করো, পাশে টাকা বেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা, বাই বাই।